आज पाँचमिशाली आहारे आमी कुमड़ोर छक्का रान्ना करब। चलुन किभाबे करी देखाई। गैसटा आमार चालू करा आछे, कड़ाईटा ताताते दिएछि, कड़ाई तेते गेछे, सर्षेर तेल देब, छड़िए निलाम, शुकनो लंका फोड़न दिलाम दुटो, फाटिए दिएछि, एकटुखानी पाँच फोड़न देब, पाँच फोड़न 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 भाजार सुंदर एक गंध आसले आमी आलू कुमड़ोटाके छेड़े देब। गैसटा एकदम लो फ्लेमे आछे, सुंदर गंध बेरोच्छे। एबार आमी এই যে কুমড়োগুলোকে এরকম ডুমো ডুমো করে কেটেছি, আলুগুলোকেও আমি এরকম ডুমো ডুমো করে কেটেছি। আলু কুমড়োটা পুরোটাই দিয়ে দিচ্ছি। এবার মিডিয়াম ফ্লেম করে দেব, দিয়ে ভাজবো। একটু 2 মিনিটের জন্য ঢাকা দিলাম, তাহলে খাদ্য গুণগুলো থাকে এর ভেতরেই। ঢাকনা তুললাম, এবার নুন হলুদ দেব। নুনটা স্বাদ অনুসারে যে যেরকম নুন খাবেন, একটু কম নুন দেওয়াই ভালো, কারণ নুন কম হলেও খাওয়া যায়, বেশি হলে খাওয়া যায় না। চেরা কাঁচা লঙ্কা 4টে দেবো, একটু হিং দেবো, কোনো মশলা পড়বে না এর মধ্যে। আমি গ্যাসটা কমিয়ে দিলাম। রাতে ভিজিয়ে রেখেছিলাম, সেদ্ধ করে নিয়েছি ছোলাটা, কাঁচা ছোলা। এবার আমি ঢাকা দেব। 10 মিনিটের জন্য আমি ঢাকা দিলাম। 10 মিনিট পর ঢাকা খুলে দেখি ভাজাটা কতটা হলো। কুমড়ো প্রায় অর্ধেক সেদ্ধ হয়ে গেছে। আলুটা দেখি, আলুটা একটু হবে, ভাজা ভাজা করেই সেদ্ধ করা যাবে মনে হচ্ছে। আমি ভেজে ভেজেই এটা রান্না করব, জল দেব না। আবার আমি ঢাকা দিই 10 মিনিটের জন্য। 10 মিনিট পর আবার ঢাকনা তুলে দেখছি। আস্তে আস্তে নাড়বেন যাতে কুমড়োগুলো না ভেঙে যায়। কুমড়ো তো সেদ্ধ হয়ে গেছে, আলুটা সেদ্ধ হয়েছে কিনা দেখি। আলুও সেদ্ধ হয়ে গেছে। এবার আমি চিনি দেব, এটা একটু মিষ্টি মিষ্টি হবে খেতে। নেড়ে দিই। জল ছাড়া কুমড়োর ছক্কা আমার হয়ে এসছে। আর আলুগুলো প্রত্যেকটা সেদ্ধ হয়ে গেছে। আগেকার দিনে নিরামিষ হলে বা ষষ্ঠী এইসব হলে, 12 মাসে 13 ষষ্ঠী থাকে, এই কুমড়োর ছক্কাটা বেশিরভাগ বাড়িতেই হয়। এটা একটা সাবেকি রান্না। এই কুমড়োর ছক্কা রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট বক্সে মেসেজ করবেন। আর আমার রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আমার পাশে থাকবেন। আমি গ্যাসটা অফ করে দিই, আমার কুমড়োর ছক্কা রেডি।